R600 এই গ্যাসটা ইউজ করে 6 মাসে 0% ইন্টারেস্টে কিন্তু নিতে পারবে। এটা হলো মিরর গ্লাসের মধ্যে। ভীষণের প্রত্যেকটা ফ্রিজে এক্সট্রাভাবে স্টেবিলাইজার ইউজ করতে হবে না, বিল কিন্তু অনেক কম আসবে। কিন্তু এই গ্যাস ট্যাঙ্কগুলো খুলে আবার লাগাইতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি ভীষণের শোরুমে। আজকে আমি আপনাদেরকে দেখাবো ভীষণের যে ফ্রিজগুলো আছে এগুলোর প্রাইস কত, অফার কত এবং আপনার সেল সার্ভিস সম্পর্কে জানাবো। যেহেতু ঈদ চলে আসছে, ঈদের কি অফার আছে এটাই মূলত আপনাদেরকে আজকে আমি জানাবো। আসেন দেখাই আপনাদের। প্রথমে যে ফ্রিজটা আছে এই ফ্রিজটার আমি আপনাদেরকে মডেল নম্বরটা দেখাই। এটার মডেল নম্বর হলো VIS 305 লিটার, মানে মূলত এটা হলো 305 লিটার। এটা এমআরপি হলো 41,200। আর বর্তমানে ঈদ উপলক্ষে এটাতে আপনার 10% ডিসকাউন্ট চলছে। এটার উপর কালারটা একটু দেখাই, ব্ল্যাকের মধ্যে আবার উপরে ফুলের চিহ্ন আছে। আর এটার উপরে পোর্শনটা হলো ডিপ এবং নিচের যে পোর্শনটা আছে এটা পুরোটা নর্মাল। আর এটা হলো ফার্স্ট ফ্রিজের মধ্যে। আর এটাতে এক্সট্রাভাবে আপনাকে কিন্তু স্টেবিলাইজার ইউজ করতে হবে না। আর যেহেতু R600 গ্যাস ইউজ করে, যেটার কারণে আপনার নয়েজলেস হবে এবং বিদ্যুৎ বিল কিন্তু অনেক কম আসবে। আফটার সেল সার্ভিস সম্পর্কে আমি আপনাদেরকে একটু বলি। ভীষণের প্রত্যেকটা ফ্রিজে কম্প্রেসারের জন্য 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং আদার্স পার্টসপাতির জন্য 3 বছর ওয়ারেন্টি পাবেন এবং আফটার সেল সার্ভিসটা সম্পূর্ণটা হোম সার্ভিস। পরবর্তী যে মডেলটা আছে এটা দেখাই, এটা ব্লু কালারের মধ্যে। আর এটার মডেল নম্বরটা হলো VIS 262 লিটারের। আর এটা এমআরপি হলো 34,700 টাকা। আর এটাতেও আপনি ঈদ উপলক্ষে 10% ডিসকাউন্ট পাবেন। আর এই শোরুম, আমি যে শোরুমে আসছি এই শোরুম থেকে আপনি কিভাবে নেবেন, এই শোরুমের লোকেশন এবং মোবাইল নম্বর আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো। আপনি বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। আর এই ফ্রিজটার একটু দেখাই ভিতরের পোর্শনটা। দেখেন উপরের পোর্শনটা হলো ডিপ এবং নিচের যে পোর্শনটা এটা হলো নর্মাল। আর ভীষণের প্রত্যেকটা ফ্রিজে স্টেবিলাইজার বিল্ট ইন করে, আপনাকে এক্সট্রাভাবে কিন্তু স্টেবিলাইজার ইউজ করতে হবে না। আর ভীষণে আপনার R600 এই যে গ্যাসটা ইউজ করে, যেটার কারণে আপনার বিদ্যুৎ বিলটা অনেক কম আসবে। আর ভীষণের প্রত্যেকটা ফ্রিজে হলো যেহেতু ইনভার্টার না, তারপরেও কিন্তু আপনার প্রত্যেকটা ফ্রিজে সর্বোচ্চ 100 টাকা কিন্তু বিদ্যুৎ বিল আসবে। আর এছাড়াও যে পাইপগুলো আছে কনডেন্সার পাইপ, এগুলো কিন্তু 100% কপারের। পরবর্তী যে মডেলটা আছে সেটা দেখাই, এটা হলো গ্লাস ডোরের মধ্যে। অনেক সুন্দর একটা সিনারি, আপনি তাকাইলে দেখবেন যে মিররের মতন দেখা যায়। আর এটার মডেল নম্বরটা একটু বলি, এটার মডেল নম্বরটা হলো VIS 262L। আর এটার এমআরপি হলো 35,700 টাকা। বর্তমানে আপনি ঈদ উপলক্ষে 10% কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন। আর বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনি কুরিয়ারের মাধ্যমে কিন্তু ডেলিভারি নিতে পারবেন। এটার ভিতরে পোর্শনটা দেখাই, এটার উপরে পোর্শনটা হলো ডিপ। অনেকে চান না আমার ডিপটা কিন্তু অনেক বড় চাই, সেক্ষেত্রে এই ফ্রিজটা কিন্তু নিতে পারেন। দেখেন 4টা কিন্তু র্যাক আছে ফার্স্ট ফ্রিজের মধ্যে। আর নিচের যে পোর্শনটা এটা হলো নর্মাল। আর এটাতে প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আবার লক সিস্টেম আছে। অনেকের বাসায় বাচ্চারা থাকে, ফ্রিজটা বারবার খুললে কিন্তু ফ্রিজের সমস্যা হতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনি লক করে রাখতে পারবেন এই ফ্রিজগুলো। পরবর্তী যে মডেলটা আছে সেটা দেখাই, এটাও গ্লাস ডোরের মধ্যে। এটার মডেল নম্বরটা হলো VIS 252 252 লিটারের। এটা এমআরপি হলো 35,100 টাকা। আর এটাতেও আপনি 10% কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন। আর আমি আরেকটু কথা বলে নিই, যেহেতু আপনারা দেখবেন যে প্রাইস ট্যাগটা কিন্তু আমি স্টিকারে যেহেতু লাগানো আছে, ওনাদের প্রাইস ট্যাগটা শেষ হয়ে গেছে, মূলত এই কারণেই স্টিকারে লেখা আছে। আর এছাড়া ওনাদের EMI ফ্যাসিলিটি আছে। আপনি যদি ক্রেডিট কার্ড হোল্ডার হয়ে থাকেন, আপনি ক্রেডিট কার্ডের 6 মাসে 0% ইন্টারেস্টে কিন্তু নিতে পারবেন। আর এটার উপরের পোর্শনটাও একটু দেখাই, এটার উপরের পোর্শনটা আপনার নর্মাল এবং নিচের যে পোর্শনটা সেটা হলো ডিপ। অনেকে চায় আমি ডয়ের সিস্টেম ডিপ ফ্রিজগুলো নিব বা ডয়ের সিস্টেম ফ্রিজগুলো নিব, আমি এক রেখে একটা মাছ রাখবো আর একটা গোশত রাখবো আর একটা দুধের বোতলগুলো রাখবো, তারাই এই ফ্রিজগুলো নিতে পারবেন। আবার চান যে ডয়ের ছাড়াও আমি খাবারটা রাখতে চাই, সেক্ষেত্রে ডয়ের ছাড়াও আপনি কিন্তু খাবারটা রাখতে পারবেন। এখানে এটা কিন্তু 4টা ডয়ার পাচ্ছেন, অনেক বড় একটা ডিপ পাচ্ছেন। যে আমি ডিপের পোর্শনটা বড় চাই এবং নর্মাল ছোট চাই, এই ফ্রিজটা কিন্তু নিতে পারেন। পরবর্তী মডেল নম্বরটা একটু দেখাই, এটা মডেল নম্বর হলো VIS 240। আর এটা এমআরপি হলো 33,000 টাকা। আর এটাতেও আপনি 10% ডিসকাউন্ট পাচ্ছেন ঈদ উপলক্ষে। আর আপনি গাজীপুর জেলার মধ্যে হলে আপনি ডেলিভারিটা ফ্রি নিতে পারবেন এবং অন্যান্য জেলাতে আপনার কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা কিন্তু আপনাকে দিতে হবে, যেহেতু ঈদ উপলক্ষে 10% কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন। আর এটার উপরে পোর্শনটা হলো আপনার ডিপ এবং নিচের যে পোর্শনটা এটা হলো আপনার
নর্মাল। পরবর্তী যে মডেলটা আছে এটা দেখায় আপনাদেরকে, মডেল নম্বরটা একটু বলি, VIS 217, আর এটা এমআরপি হলো 31,700 টাকা। আর এটাতেও আপনি ঈদ উপলক্ষে 10% ডিসকাউন্ট পাচ্ছেন। আর এটার উপরে পোর্শনটা হলো ডিপটাও কিন্তু অনেক বড়, আর নিচের যে পোর্শনটা আছে এটা হলো আপনার নর্মাল। আর ভীষণের প্রত্যেকটা ফ্রিজে আপনি আফটার সেল সার্ভিসটা কী পাচ্ছেন একটু বলি। প্রত্যেকটা ফ্রিজে আপনি কম্প্রেসারের জন্য 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আদার্স পার্টসপাতির জন্য 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, এবং আফটার সেল সার্ভিসটা হোম সার্ভিস পাবেন। আপনি বাংলাদেশে যেখানে থাকেন না কেন আপনার বাসায় গিয়ে হোম সার্ভিস করবে। পরবর্তী যে মডেলটা আছে এটা দেখায় আপনার, এটার মডেল নম্বরটা হলো VIS 216, 216 লিটারের মধ্যে। আর এটার এমআরপি হলো 32,000 টাকা। আর এটাতেও আপনি বরাবরের মতন 10% ডিসকাউন্ট পাচ্ছেন। আর এটার উপরে পোর্শনটা হবে নর্মাল, এবং নিচের যে পোর্শনটা আছে এটা সম্পূর্ণটাই ডিপ ডয়ের সিস্টেম। আপনি চাইলে ডয়ের খুলেও কিন্তু ব্যবহার করতে পারবেন এই ফ্রিজগুলো। পরবর্তী মডেল নম্বরটা একটু দেখায় আপনাদেরকে। পরবর্তী যে মডেলটা আছে মডেল নম্বরটা বলি VIS 200L, আর এটার এমআরপি হলো 31,000 টাকা। আর এটাতেও আপনি ডিসকাউন্ট পাচ্ছেন ঈদ উপলক্ষে যে ডিসকাউন্টটা। আর এটার উপরে পোর্শনটা হবে ডিপ, এবং নিচের যে পোর্শনটা আছে এটার নর্মাল। আর এটাতে আপনি ব্লু কালারের মধ্যে একটা সুন্দর কালার পাচ্ছেন, এবং গ্লাস ডোর। অনেকেই চান আমার বাসার সৌন্দর্যটা বাড়ায় দেওয়ার জন্য আমি গ্লাস ডোর একটা ফ্রিজ কিনতে চাই, তারা কিন্তু এই ফ্রিজগুলো গ্লাস ডোর ফ্রিজগুলো আপনারা নিতে পারেন। পরবর্তী যে মডেলটা আছে এটা দেখাই। এটা অনেকে চান যে বাসার আমার গ্লাস আয়নার প্রয়োজন নেই মিররের, সেক্ষেত্রে কিন্তু এই ফ্রিজগুলো নিতে পারেন। কারণ এই ফ্রিজের দেখেন আমার যিনি ক্যামেরা ধরে আছে ওনাকে স্পষ্ট বোঝা যাচ্ছে এই ফ্রিজটাতে। আচ্ছা, এই ফ্রিজটার মডেল নম্বরটা একটু বলি, VIS 222, মানে 222 লিটারের। এটা এমআরপি হলো 33,000 টাকা। আর এটাতেও আপনি 10% ডিসকাউন্ট পাচ্ছেন। মানে 10% ডিসকাউন্ট দিয়ে আপনি 3,300 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনি 29,700 টাকায় কিন্তু নিতে পারবেন এই ফ্রিজগুলো। আর এই ফ্রিজটারও উপরে পোর্শনটা হলো ডিপ, এবং নিচের যে পোর্শনটা এটা হলো নর্মাল। অনেকে চান একটু ডিপটা আমার একটু ছোট হবে, নর্মালটা একটু বড় হবে, সেক্ষেত্রে এই ফ্রিজটা নিতে পারেন। আর পরবর্তী যে মডেলটা আছে এটা দেখেন, এটা ব্লু কালারের মধ্যে, এটা 222 লিটারের। এটার এমআরপি হলো 32,000 টাকা। শুধু কালারের কারণে প্রাইসটা একটু কম বেশ। আর এটাতেও উপরে পোর্শন ডিপ এবং নিচের পোর্শনটা নরমাল। যে মডেলটা আছে এটা দেখায় আপনাদেরকে। এটার মডেল নম্বরটা একটু বলি, VIS 252, এটা 252 লিটারের মধ্যে। আর এটার উপরে পোর্শনটা হবে নর্মাল, এবং নিচের পোর্শনটা হলো ডিপ। অনেকে ডিপ বড় চান এবং নর্মালটা ছোট চান এবং ডয়ার সিস্টেম চান, তারা এই ফ্রিজগুলো নিতে পারবেন। আর ভীষণের এই ফ্রিজগুলোতে কিন্তু আপনি লক সিস্টেম পাচ্ছেন। অনেকে বাসায় বাচ্চারা থাকে, বারবার ফ্রিজটা খুলে আবার বন্ধ করে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু লক করে রাখতে পারবেন। আর ভীষণের প্রত্যেকটা ফ্রিজেই বিল্ট ইন স্টেবিলাইজার, আপনাকে এক্সট্রাভাবে কিন্তু স্টেবিলাইজার ইউজ করতে হবে না। আর দেখেন BSTI অনুমোদিত কিন্তু এগুলো সব 5 স্টার রেটিং এনার্জি সেভিংয়ের, যেটার কারণে আপনার বিদ্যুৎ বিল কিন্তু অনেক কম আসে। পরবর্তী যে মডেলটা আছে সেটা দেখায় আপনাদেরকে। এটার মডেল নম্বরটা হলো VIS 252, এটা এমআরপি হলো 34,100 দেখায়। এটা হলো আপনার গোলাপ ফুলের মধ্যে একটা ব্ল্যাক এবং খয়েরি কালারের একটা কম্বিনেশন গ্লাস ডোরের মধ্যে। এটার মডেল নম্বরটা একটু বলি, এটা হলো VIS 262, মানে 262 লিটারের মধ্যে। অনেক সুন্দর একটা ফ্রিজ। এটার এমআরপি হলো 34,700 টাকা। আর ঈদ উপলক্ষে আপনি 10% ডিসকাউন্ট পাবেন। আমি যে শোরুমে আসছি এই শোরুম থেকে আপনি কিভাবে নেবেন সেটি সম্পর্কে একটু বলি। এই শোরুমের মোবাইল নম্বর এবং লোকেশন আমার ডেসক্রিপশনে এবং আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। আপনারা ওনাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। আর এছাড়া ওনাদের EMI ফ্যাসিলিটি আছে। আপনি ক্রেডিট কার্ড হোল্ডার হয়ে থাকলে আপনি 6 মাসে 0% ইন্টারেস্টে কিন্তু নিতে পারবেন। আর এটার ভিতরের পোর্শনটা একটু দেখাই। এটার উপরে পোর্শনটা হলো ডিপ এবং নিচের পোর্শনটা হলো নর্মাল। অনেকে চান যে আমার ডিপটা একটু উপরে থাকবে এবং নর্মাল পোর্শনটা নিচে থাকবে, সেক্ষেত্রে এই ফ্রিজটা কিন্তু নিতে পারেন। আর ভীষণের প্রত্যেকটা ফ্রিজে এক্সট্রাভাবে স্টেবিলাইজার ইউজ করতে হবে না, বিল্ট ইন স্টেবিলাইজার। আর যে R600A গ্যাসটা ইউজ করে, যেটার কারণে বিদ্যুৎ বিল কিন্তু অনেক কম আসবে। পরবর্তী যে মডেলটা আছে এই মডেলটা একটু দেখাই আপনাদেরকে। এই মডেল নম্বরটা হলো VIS 238, 238 লিটারের মধ্যে। এটার এমআরপি হলো 33,000 টাকা। আর ঈদ উপলক্ষে আপনি কিন্তু 10% ডিসকাউন্ট পাচ্ছেন। আর এটার উপরে পোর্শনটা হলো নর্মাল এবং নিচের পোর্শনটা হলো ডিপ।
এইগুলো হলো সব ফার্স্ট ফ্রিজ। আমি যে ফ্রিজগুলো ভীষণে দেখাচ্ছি এগুলো কিন্তু সব ফার্স্ট ফ্রিজ, ডয়ার সিস্টেম। আপনি চাইলে ডয়ার খুলেও কিন্তু ব্যবহার করতে পারবেন। পরবর্তী আরেকটা মডেল দেখায়, এটা হলো আপনার গ্লাস ডোরের মধ্যে রেড এবং ব্ল্যাক কালারের একটা কম্বিনেশনের ফুলের মধ্যে ডিজাইন। এটার মডেল নম্বরটা হলো VIS240 আর এটার MRP হলো 33,000 টাকা। আর ঈদ উপলক্ষে আপনি কিন্তু 10% ডিসকাউন্ট পাচ্ছেন। আর এটার উপরে পোর্শনটা হবে ডিপ এবং নিচের পোর্শনটা হবে নর্মাল। অনেকেই চান আমার ডিপটা বড় চায় এবং নর্মালটা একটু ছোট চায়, তারা এই ফ্রিজটা নিতে পারেন। যেমন উপরে পোর্শনটা হলো ডিপ এবং নিচের পোর্শনটা হলো নর্মাল। পরবর্তী যে মডেলটা আছে এই মডেলটা একটু দেখাই আপনাদেরকে। এটার মডেল নম্বরটা বলি VIS240 আর এটা মানে 240 লিটারের মধ্যে। এটা MRP হলো 33,000 টাকা আর এটাতেও আপনি ডিসকাউন্ট পাচ্ছেন ঈদ উপলক্ষে। আর এটার উপরে পোর্শন হলো ডিপ এবং নিচের পোর্শনটা হলো নর্মাল। আর ভীষণের ফ্রিজগুলোতে আপনি গ্যাসটেকগুলো আপনি ময়লা, অনেক সময় এই গ্যাসটেকের সাইডে দেখবেন ময়লা হয় বা কালো হয়, আপনি কিন্তু এই গ্যাসটেকগুলো খুলে আবার লাগাইতে পারবেন, ইজিলি খুলে এবং ইজিলি লাগাইতে পারবেন এই গ্যাসটেকগুলো। এটা আছে, এটা দেখায় আপনাদেরকে। এটাও আপনার গ্লাস ডোরের মধ্যে আর এটার মডেল নম্বরটা হলো VIS200 200 লিটারের মধ্যে। আর এটার MRP হলো 32,000 টাকা আর এটা তো আপনি ঈদ উপলক্ষে 10% ডিসকাউন্ট পাচ্ছেন। আর এটার উপরে পোর্শনটা হবে ডিপ এবং নিচের পোর্শনটা হবে নর্মাল। আর এটা হলো মিরর গ্লাসের মধ্যে, আপনাকে কিন্তু স্পষ্ট দেখা যাবে। আপনাকে বাসায় কিন্তু আর এক্সট্রাভাবে আয়না কিনতে হবে না, এটাতেই আপনার আয়নার কাজটা হয়ে যাবে। পরবর্তী যে মডেলটা আছে এটা দেখায় আপনাদেরকে। এটা হলো আপনার ফুলের মধ্যে, অনেকে চান পার্পল কালারে একটা আমি ফ্রিজ কিনবো, আমার ঘরের কালারটা পার্পল কালার আছে, সেই ক্ষেত্রে এই ফ্রিজটা কিন্তু আপনি নিতে পারেন। আর এটার মডেল নম্বরটা বলি VIS185 185 লিটারের। এটা MRP হলো 28,700 আর ঈদ উপলক্ষে আপনি 10% ডিসকাউন্ট পাচ্ছেন। আর ভীষণের প্রত্যেকটা ফ্রিজে আফটার সেল সার্ভিস সম্পর্কে একটু বলি। প্রত্যেকটা ফ্রিজে আপনি কম্প্রেসারের জন্য 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং আদার্স পার্টসপাতির জন্য 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এবং আপনার সেল সার্ভিসের সম্পূর্ণটা কিন্তু হোম সার্ভিস, আপনাকে কষ্ট করে শোরুমে বা কাস্টমার কেয়ারে নিয়ে আসতে হবে না। মানে অনেক ব্র্যান্ডে আছে কিন্তু আপনাকে কষ্ট করে কাস্টমার কেয়ারে নিয়ে যেতে হয়, বাট ভীষণে আপনি ওনাদের সাথে যোগাযোগ করবেন, ওনারা কাস্টমার কেয়ার থেকে লোক পাঠিয়ে দেবে আপনার বাসায়। পরবর্তী যে মডেলটা আছে এটা দেখায় আপনাদেরকে। এটা হলো আপনার ব্লু কালারের এবং ব্ল্যাক কালার পাবেন, একটা ফুলের ডিজাইন। এটার মডেল নম্বর হলো VIS180 180 লিটারে। এটার MRP হলো 27,600 টাকা। এটাতেও আপনি কিন্তু 10% ডিসকাউন্ট। যে ফ্রিজগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু ছোটো ফ্রিজ এখন, কারণ অনেকে ফ্যামিলি ছোট, আমি ছোট ফ্রিজে কম বাজেটের মধ্যে আমি একটা ফ্রিজ চাই, তারা এই ছোটো ফ্রিজগুলো কিন্তু নিতে পারেন। উপরে পোর্শন ডিপ হবে এবং নিচের পোর্শনটা হলো নর্মাল হবে। আর ভীষণের প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আপনার যেহেতু R600 এই গ্যাসটা ইউজ করে, যেটার কারণে বিদ্যুৎ বিল কিন্তু অনেক কম আসবে। পরবর্তী আরেকটা ছোটো ফ্রিজ দেখাই। এটার মডেল নম্বরটা হলো VIS150 150 লিটারের মধ্যে। এটার MRP হলো 25,500 টাকা। এটাতেও আপনি কিন্তু 10% ডিসকাউন্ট পাচ্ছেন। আর এটার উপরে পোর্শনটা হবে ডিপ এবং নিচের পোর্শনটা হবে নর্মাল। যারা ছোট ফ্যামিলি তাদের জন্য মূলত এই ফ্রিজটা ফার্স্ট ফ্রিজ এটা। আর অনেকে চান আমি ছোট ফ্রিজ কিনবো কম বাজেটের মধ্যে, তারা এই ফ্রিজগুলো নিতে পারে। পরবর্তী আরেকটা মডেল আছে, এই মডেলটা আমি আপনাদেরকে একটু দেখাই। এটার মডেল নম্বরটা হলো VIS142 আর এই ফ্রিজটা হলো আপনার গ্লাস ডোর ছাড়া। এটার MRP হলো 21,100 টাকা। আপনার বর্তমানে 10% ডিসকাউন্ট দিয়ে আপনি এই ফ্রিজটা নিতে পারবেন। এটার উপরে পোর্শনটা হবে ডিপ এবং নিচের যে পোর্শনটা আছে এটা হলো নর্মাল। অনেকে ছোট ফ্যামিলি তারা এই ফ্রিজটা নিতে পারেন। এই ছিল আমার আজকে ভীষণের ফ্রিজের ঈদের কি অফার আছে, এটার প্রাইস কত, অফার কত এবং আফটার সেল সার্ভিস সম্পর্কে আপনাদেরকে জানালাম। আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।